আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজকে আমাদের কাস্টমার নিয়ে আসছে পিসি অন হচ্ছে কিন্তু ডিসপ্লে আসছে না। সবাই একটু স্ক্রিনে ফলো করেন, দেখবেন বাসা বাড়িতে আপনারা যারা সাধারণত কম্পিউটার ব্যবহার করে থাকেন, আমরা এখন কম্পিউটার অন করে নিলাম। এখন কিন্তু পিসি আমাদের কুলিং ফ্যান ঘুরতেছে এবং পাওয়ার সাপ্লাই আমাদের ঘুরতেছে, বাট র্যামও লাগানো আছে, সব ঠিক আছে। আমাদের হার্ড ডিস্ক এবং আমাদের এসএসডি সম্পূর্ণ লাগানো আছে, কিন্তু বাট আমাদের এখানে কিন্তু ডিসপ্লে আসতেছে না। স্ক্রিনে সবাই খেয়াল করে দেখেন। এখন আমাদের কাজটা হলো কি, প্রথম আমাদের পাওয়ারটা অফ করে দিব। অফ করার পর নেক্সটে আমাদের করতে হবে মূলত এই র্যামটা আছে, এই র্যামটা আমাদের খুলে নিতে হবে। এই র্যামটা আমরা দুইটা গার্ড আছে, এই গার্ডটা আমরা খুলে নিলাম, এই গার্ডটা আমরা খুলে নিলাম। এরপর নেক্সটে আমরা র্যামটা খুলে নিলাম। জাস্ট র্যামটা আমাদের ইলিজার দিয়ে পরিষ্কার করে নিতে হবে। ইলিজার দিয়ে পরিষ্কার করার পর নেক্সটে আমরা আবার ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিব, যাতে ময়লা ধুলাবালু না থাকে। এরপর নেক্সট হলো মূলত আমাদের যেই র্যাম সল্টটা লাগানো আছে মাদারবোর্ডে, সুন্দরভাবে আমরা ব্রাশ দিয়ে পরিষ্কার করে দিব। করার পর নেক্সটে যেইভাবে আমরা র্যামটা খুলেছি সেম একইভাবে আপনারা র্যামটা সংযুক্ত এখানে করে দিবেন। যদি আমি এখানে সংযুক্ত করার পর স্ক্রিনে ফ্লো করে নেবেন। এই যে র্যামটা আমাদের আছে, এই যে এখানে গার্ড, এটা হচ্ছিল মূলত আমাদের ছোট, এটা হলো বড়। র্যামটা হচ্ছিল DDR3। এখন আমরা এখানে সুন্দরভাবে সংযুক্ত করে দিচ্ছি। এখন একটু ঠাসা দিতে হবে, এই লকটা লাগিয়ে নিতে হবে সুন্দরভাবে। এখন যা স্ক্রিনে ফ্লো করার পর নেক্সট এখন আমরা পিসিটা অন করে নিব। এখন আমরা পাওয়ার কেবলটা সংযোগ করে নিলাম। এখন সব এখানে আমাদের ফ্লো করেন। এখন আমি সিপিইউটা অন করে নিলাম। অন করার পর এখন আমাদের সিপিইউ অন হচ্ছে। বাস এখন র্যাম লাগানোর পর আমাদের অলরেডি এখন দেখতে হবে আমাদের ডিসপ্লে, হ্যাঁ গুড, আমাদের অলরেডি চলে আসছে এখন ডিসপ্লে। আমরা এখন সাকসেসফুল। আসসালামু আলাইকুম। যারা আপনারা বাসায় ব্যবহার করেন কম্পিউটার, ডেস্কটপ কম্পিউটার, ল্যাপটপ কম্পিউটার যারা ব্যবহৃত করছেন, যাদের সিপিইউ এবং ল্যাপটপ অন হয় বাট ডিসপ্লে আসে না, এটার জন্য আপনারা র্যামটা খুলে পরিষ্কার করে নিলে আপনারা সাকসেসফুল হবেন ইনশাল্লাহ। আর কখনো আপনাদের সার্ভিসিংয়ের দোকানে নেওয়ার প্রয়োজন নেই। এই ভিডিওর মাধ্যমে আপনারা টিউটোরিয়াল দেখে সম্পূর্ণ আপনারা কাজ করতে পারবেন ইনশাল্লাহ। আপনাদের যদি কোনো সার্ভিসিং প্রয়োজন হয় আমাদের কমেন্ট বক্সে আপনারা লিখে দিবেন। যদি কোনো সমস্যা ত্রুটি আপনাদের ভালো ভালো টিউটোরিয়াল অর্থাৎ দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। আল্লাহ হাফেজ।